কি করে আমরা ভিজুয়াল বেসিকটাকে ওপেন করব। প্রথমে বলি, ফার্স্ট আপনি এখানে যান, স্টার্টে যাবেন। এখানে ভিজুয়াল বেসিক লিখুন, ভিজুয়াল বেসিক, এরপর স্ট্যান্ডার্ড ইএক্সি ওপেন। এখান থেকে একটু টেনে দিন। এখানে আমরা পিকচার অফ আর ওয়ানের একটা প্রোগ্রাম করব। প্রথমে এটা পিকচার বক্স নিয়ে নেবেন। তারপর এখানে দেখুন বাটন রয়েছে, এর উপরে মাউসটা রাখবেন, ক্লিক করবেন না, শুধু মাউসটাকে রাখলে পরেই হবে। ক্লিক করুন, এখানে দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে।